অবস্থা দেখো সৌমাল্যর, ফ্রিজের ভেতর ঢুকে গেছে। এখানে একটা টেবিল ফ্যান চলছে, এখানে সিলিং ফ্যান চলছে, আরও ফ্রিজের মধ্যে ঢুকে গিয়ে কি খাচ্ছিস তুই? চাউমিন আর ম্যাগি মিক্স করা। তোর এত গরম হচ্ছে, তুই টেবিল ফ্যান চালিয়ে সিলিং ফ্যান চালিয়ে দিয়ে ফ্রিজের মধ্যে ঢুকে গেছিস? প্রচুর গরম। কি অবস্থা, ফ্রিজটা তো খারাপ হয়ে যাবে। ফ্রিজে জিনিসপত্র কোথায় গেল সব? উপরে ফ্রিজে সব। তুই এটা কি বসবি বলে তুই খালি করে দিয়েছিস? গা ঠান্ডা হয়েছে না গা এখনো গরম আছে? পুরো ফুল। তাহলে রাতে আজকে ওখানেই শুবি নাকি?